সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আবারও চলে এলাম আমাদের সেই প্রসিদ্ধ বাচ্চা ছাগল বিক্রেতা আবু ভাইয়ের ছাগলের খামার থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মানের বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজকে তার খামারে কত পিস ছাগল রয়েছে সেগুলো দরদাম এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভাই। শরীর কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, গত সপ্তাহে শরীর স্বাস্থ্য খারাপ থাকার কারণে কিন্তু আর ভিডিও করতে পারিনি। প্রথমে একটু ক্ষমা চাইনি, আসলে ভাই মানুষ আমি, জি, রোবট জি। বা কম্পিউটার না অবশ্যই যে চার্জ দিয়ে আবার হচ্ছে যে পুনরায় কাজে নিয়ে আসতে হবে। ফুল চার্জ দিলে আবার হচ্ছে যে চলবে এরকম বিষয়টা। জি, জি। শীত পড়ছে আপনার, এই জন্য আসলে ঠান্ডা লাগছিল। আচ্ছা, আচ্ছা। অনেকজন ফোন দিছেন, রিসিভ করতে পারিনি, মানে প্রচন্ড জ্বরে ছিলাম। আচ্ছা, আচ্ছা। যাক, ক্ষমার দৃষ্টিকে দেখেন, এটাই একটা আমার অনুরোধ, জি, জি। কারণ অনেকজন ফোন দিছেন, রিসিভ করতে পায় পারিনি। নাই। জি, আচ্ছা, যাই হোক, আজকে দর্শকদের জন্য কি আয়োজন রেখেছেন ভাই? খুব ভালো কোয়ালিটির খাসি এবং মেয়ে ছাগল উভয় আছে। আচ্ছা, আচ্ছা। খুবই ভালো ভালো ছাগল আছে মানে দর্শক এবং পছন্দ করতে হবে আরেকটা নাকি? কথা, মানে খুবই চিপ রেটে পাবেন আজকে। আজকে একটু কম থাকবে? জি মাশাআল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে আর অবান্তর কথা বলছি না। সুন্দর সুন্দর মানের কিউট কিউট ছাগল আছে, যাদের বাচ্চা ছাগল প্রয়োজন, বাচ্চা ভালোবাসেন, আজকে ভিডিও দেখলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আবু ভাই, ভাইজান, আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি কিউট কোয়ালিটির প্রিন্টে দুটো বাচ্চা নিয়েছেন। হ্যাঁ, দুইটাই আপনার বিটলের বাচ্চা। জি ভাইয়া। একই জোড়া, একই মায়ের বাচ্চা। মাশাআল্লাহ। 4 মাসের একটু উপরে আছে বয়স। বড়সড় বাচ্চা? হ্যাঁ, বড়সড় বাচ্চা, আচ্ছা, আচ্ছা। খুব ভালো বাচ্চা ভাই। আসলে দুইটাই আপনার হচ্ছে যে একই মায়ের বাচ্চা। জি। একটা খাসি, একটা মেয়ে বাচ্চা। খাসি পাটি না? হ্যাঁ, খাসি আচ্ছা, পাটি। আচ্ছা, একই জোড়া বাচ্চা, একই আপনার কালার। এটা আপনার মেয়ে বাচ্চা আর এটা আপনার খাসির খাসি বাচ্চা। বাচ্চা। জি, অনেকে খাসি পাটি করতে চান হ্যাঁ। কিন্তু, হ্যাঁ। খুব ভালো বাচ্চা, এই দুটো বাচ্চা নিন, খুব সুন্দর আপনি বাচ্চা। ভিডিও শুরুতে আজকে কথা দিয়েছেন যে সর্বনিম্ন প্রাইজে দিবেন, কত কি লাগে বলেন জোড়া? 27.5। 27.5? জি, মাশাআল্লাহ। এগুলো কিন্তু 32-34 করে রেট ছিল। 100 বিক্রি করছেন। জি, সমস্যা নেই, রেট সঠিক আছে। যাদের হ্যাঁ। ভালো মানের বাচ্চা কম টাকা প্রয়োজন, আজকে ভিডিওতে ইনশাআল্লাহ অনেক পাবেন, আরো আছে বাকি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আবু ভাই, ভাইজান। এটা সুপার কোয়ালিটি বাচ্চা একটা। একটা বিটলের বাচ্চা, আপনার ক্লাসিক একটা বাচ্চা। খাসি না পাটি এটা? খাসির বাচ্চা। খাসি বাচ্চা, এই তো ভালো গ্রোথফুল। এটা আপনার এক মায়ের একটাই বাচ্চা ছিল। জি। আর এটা আপনার 4 মাসের উপরে বয়স আছে, 4.5 মাসের ও, কাছাকাছি। একটি বাচ্চা? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, সুস্থ তো ভালো। এটা আপনার যারা শখ করে দুই একটা ছাগল এমনি খাসি টাসি পালতে চাচ্ছেন, এই বাচ্চাটা পালেন, খুব এটা আপনার গোশের জন্য ভালো হবে, নাম্বার 1 হবে। হ্যাঁ, খুব ভালো আচ্ছা, একটা বড় খাসি বয়সী হবে। বাচ্চা, এক গোলা ঝুল থেকে শুরু করে এভরিথিং কিন্তু খুব গুড, হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো আচ্ছা একটা ভাই, বাচ্চা। দরদাম কেমন কি নির্ধারণ করছেন? এটা আপনার 16.5 পড়বে। 16.5 পড়বে? হ্যাঁ। আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন? জি, টোটালি আমার এগুলো কিন্তু রেট অনেক কমে গেছে। জি, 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 আগের চেয়ে অনেকটা রেট কম। জি জি। আবু ভাই, ভাইজান, এটা কি যে বাচ্চা? এটা আপনার হরিয়ানার বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা। আচ্ছা, আচ্ছা, এটা আপনার 4 মাসের নিচে হবে বয়স। একটু নিচে হবে? হ্যাঁ, একটু নিচে হবে। এটা মাশাআল্লাহ। আপনার এটা একটা ভালো বাচ্চা, হরিয়ানা গোশের জন্য ভালো। গোশতের জন্য বিখ্যাত। জি। তবে কিন্তু আজকে প্রত্যেকটা বাচ্চাই মিড বাজেটের বাচ্চা, জি, হ্যাঁ। এটা আমি প্রথমে হাই বাজেটের বলেছি, না। বাজেটটা একটু কম হবে। আচ্ছা, সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা কিনতেন দুই একটা করে, তারা যাদের এই বাচ্চাটা বাজেট নিন। একটু কম তারা এই ধরনের বাচ্চা এই ধরনের বাচ্চাগুলো নিন। জি, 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 সকলের জন্য সুব্যবস্থা থাকছে। জি, অবশ্যই। আচ্ছা, দরদাম ভাই কেমন কি রাখবেন? 11,000 11,000। আবু ভাই, ভাইজান, দেখতেছি মাশাআল্লাহ সুপার কোয়ালিটি একটা প্রিন্টের বাচ্চা। এটা আপনার ক্লাসিক ট্রিপল নাম্বার 1 বাচ্চা। কি জাতের বাচ্চা ভাই? এটা আপনার বিটলের বাচ্চা। জি। এটা আপনার 4.5 মাস বয়স আছে, খাসির বাচ্চা। খাসি বাচ্চা? জি। মাশাআল্লাহ, দর্শক একটু চোখ নিয়ে দেখে নিন এটা কোয়ালিটি কাকে বলে। এই বাচ্চাটা নিয়েন, যারা আপনারা অনেক বড় সড়ো করতে চাচ্ছেন, একটা ছাগল জি, জি। বাসা বাড়িতে পালবেন, এই খাসির বাচ্চাটা নিয়েন। কালার এবং সব দিক দিয়ে পারফেক্ট একটা পারফেক্ট বাচ্চা। জি। অনেকে চান দুই একটা বাচ্চা লালন পালন করতে, তার হ্যাঁ। জন্য বাচ্চাটা ভালো হবে, হ্যাঁ। খুবই ভালো একটা বাচ্চা। এই বাচ্চার কথা আর বেশি কথা বলা যাবে না, এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা জি ভাই। এবং গোশের জন্য অনেক ভালো হবে। ভালো হবে। জি। আচ্ছা, খাসি বাচ্চা দরদাম কেমন কি রাখবেন? এটা আপনার 18.5। 18.5? হ্যাঁ, 18 করে দিলাম, জান। 18 লেভেল? 18 করে, জি। আচ্ছা, এরপর তো বিকাশ খরচ কেমন থাকবে? জি, টোটালি আমার। ভালো বাচ্চা এটা, হ্যাঁ। আবু ভাই, ভাইজান, জোড়া প্রিন্টের বাচ্চা ভাই? এগুলা আপনার 5 মাসের মতন বয়স আছে। বড় বাচ্চা? হ্যাঁ, 5 মাসের আচ্ছা, মতন আচ্ছা। বয়স। দুইটাই মেয়ে বাচ্চা, জি ভাই। দুইটাই বিটলের বাচ্চা। বিটলের বাচ্চা? একই জোড়া, একই মায়ের বাচ্চা। মাশাআল্লাহ, এতে রূপে গুণে দুইটা একই রকম হয়েছে। জি, অবশ্যই। মাশাআল্লাহ, এবং বড় বাচ্চা কিন্তু, হ্যাঁ। এগুলা অল্প দিনে আপনার ওই মোটামুটি ধরেন মাস দুয়েক এর ভিতরেই প্রজনন ক্ষমতা আসবে। প্রজনন। আমি মনে করি যারা নতুন উদ্যোক্তা তরুণ খামার করতে চাচ্ছে ছাগল নিয়ে, হ্যাঁ, তারা যদি এই ছাগল নেয় সে তারা লাভবান হবে না ভাই? অবশ্যই, নিঃসন্দেহে আপনার এই ধরনের ছাগল নিলে তার আপনার কোনো লস হবে না ভাই। জি, জি, জি। একটা জিনিস মনে রাখেন, এই ছাগল পালে অনেকজন অনেক টাকা লস খাচ্ছে, আবার অনেকজন অনেক টাকা করেও নিছে। জি। এটা বুঝতে হবে ভাই। সঠিক জিনিস কিনতে হবে। সঠিক জিনিস আচ্ছা, কিনতে এই যে হবে। পরামর্শ এবং ভাইবার আমি দিলাম না, কারণ একটাই, অল্প সময় প্রজনন করলে অল্প সময় বাচ্চা হবেন, এটা কিন্তু বেনিফিট হওয়ার একটা প্রধান লক্ষণ। জি, হ্যাঁ? অবশ্যই। আচ্ছা। এই দুটো বাচ্চা নিয়েন, যারা আমার ভিডিও দীর্ঘদিন থেকে দেখতেছেন, জি। এই ভিডিও দেখার পরে এই দুটো বাচ্চা নিয়ে নিন। এই দুটো বাচ্চা তো আপনার অবশ্যই আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে লাভ হতেই সেখান থেকে ভাগ্য উন্নয়ন হবে জি, ইনশাআল্লাহ। অবশ্যই। ভাইয়া বলেন তো দরদাম কেমন নির্ধারণ করছেন? এই দুটো আপনার 26 জান।
জোড়া না একটা? জোড়া। জোড়া 26? ও আপনি একটার কথা বলেছেন, আপনার অনেক ভিউয়ার মনে করতে পারে আমরা মজাক করেছি। হ্যাঁ ভাই আসলে এই দুটো বাচ্চা অনেক চিপ রেটেই দিলাম আমি। ভাই এইসব হ্যাঁ। বাচ্চা তো আসলে আপনি 1836 বিক্রি করছেন হ্যাঁ, জোড়া। অবশ্যই এটা সত্য আচ্ছা, কথা। এর বাইরে কোনো কথাবার্তা নাই, দরদাম সঠিক আছে। যাদের ভালো মানে বাচ্চা প্রয়োজন সংগ্রহ করে নিন ইনশাআল্লাহ। হ্যাঁ জি অবশ্যই ভাই ভাইজান। কি বাচ্চা, মোটা সোটা কোয়ালিটি একবারে? এটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা। পাঠা বাচ্চা? জি। মাশাআল্লাহ। বাচ্চাটা কি মায়ের একটা ছিল নাকি? এটা আপনার একটা মায়ের একটাই বাচ্চা। এটা আপনার পাঠার বাচ্চা, আপনার 4.5 মাস বয়স। 7 বয়সী? 4.5 আচ্ছা মাস আচ্ছা, বয়স এই আছে। বয়সে মোটামুটি ভালো গ্রোথ হয়েছে। হ্যাঁ জি কেন বললাম, একটা মায়ের একটা বাচ্চা হলে কিন্তু সেটা আসলে গ্রোথ ভালো হয়। জি আর তোতাপুরি কিন্তু রিপোর্টিং খারাপ, একটা বাচ্চা বেশি হয়। হ্যাঁ খেয়াল রাখতে হবে। হ্যাঁ আচ্ছা পাঠা বাচ্চা, পাঠার বাচ্চা। মোটামুটি ওয়েটটা কেমন আসতে পারে বাচ্চাটা? এগুলা আপনার ওয়েট আছে আপনার 14-15 কেজি। 14-15? এই ওয়েটটা দিয়ে কিন্তু অনেক কিছু বোঝানো যায় যে কেমন মোটা সোটা। হ্যাঁ এরকম ভালো মানে বাচ্চা, তবে কিন্তু একটা আনকমন কোয়ালিটি বিটার হবে, এটাকে সঠিকভাবে পরিচয় করতে জি হবে। অবশ্যই এই বাচ্চাটা নিয়েন, খুব ভালো একটা বিডার হবে। জি পাঠা মূলত কিন্তু ব্রিডিং এর জন্য, পাঠাকে দেখে শুনে ভালো মানের নেবেন। হ্যাঁ জি অবশ্যই হেংটুমেন্টু নেওয়ার প্রয়োজন নেই। ভাইয়া ভাইজান। সুন্দর কোয়ালিটি তোতাপুরি পাঠা বাচ্চা, দরদাম কেমন কি নির্ধারণ করছেন? এটা আপনার 22,000। 22,000? হ্যাঁ। আচ্ছা এর বাদে কোনো কথা বলার অপশন থাকবে না? বিকাশ কল 1000 কমা দিলাম, এটাতে 1000 কমা দিলাম। কত? 1000 কমা দিলাম। 21 21 কমাই দিলেন? জি আচ্ছা 21,000 বিকাশ খরচ ক্যাং যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ নিন। আও ভাই ভাইজান। কি নিয়ে আসলেন, বেশ লম্বা সময় একবারে। এটা আপনার বিটলের বাচ্চা, মাশাআল্লাহ ক্লাসিক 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 ট্রিপল নাম্বার 1 বাচ্চা। মাশাআল্লাহ, তো হেভি কোয়ালিটি ভাই। হ্যাঁ এটা আপনার মেয়ে বাচ্চা, কিন্তু খাসি না। খাসি না? খাসি মনে আপনি করছিলাম মনে ভাই। করতেন যে খাসি, এজন্য হেভি বললাম। গ্রোথফুল তো। হ্যাঁ এটা আপনার সেই একটা বাচ্চা ভাই। জি জি। যারা আপনার আসলে একটা জিনিস দেখেন, এ ধরনের ছাগল কিন্তু বাড়িতে আপনার একটা পালবেন, ওখান থেকে আপনার গোটা বাড়ি ভরে যাবে ছাগলে। জি জি জি। দেখতেও ভালো লাগবে বাড়িতে। এবং বিটল কিন্তু দুধ দেওয়া এবং বাচ্চার জন্য বিখ্যাত। জি ছাগল, হ্যাঁ। অনেকজন আচ্ছা, জানে মেয়ে না যে বাচ্চা। বিটল কিন্তু দুধের জন্য অনেক ভালো, বাচ্চা প্রজননের আপনার ক্ষমতাটা অনেক ভালো, অনেক বেশি। জি। বয়সটা কেমন ভাই বলেন? এটা আপনার 5 মাস বয়স আছে ভাই। 5 মাস বয়সী? 5 মাস বয়স। আশা করা যায় মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে প্রথম কথা আসবে। জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির বড় সাইজের একটা বাচ্চা। হ্যাঁ এটা আপনার খুবই ভালো একটা বাচ্চা ভাই। এই বাচ্চাটা আপনার নিয়ে বেশি কথা বলাটাও মূর্খামু। জি এটা চোখ নাক বন্ধ করে এই বাচ্চা আপনারা নিয়ে নিতে দিতে পারবেন। পারবেন। জি জি দরদাম কেমন কি? এটা আপনার 16,000 পড়বে। 16,000? 16,000 আচ্ছা এর মধ্যে বিকাশ খরচ কেমন কর? টোটালি আমার। আও ভাই ভাইজান আবার তো প্রিন্টের বাচ্চা ভাই। এটাও বিটলের বাচ্চা। মাশাআল্লাহ, এটা আপনার এটাও মেয়ে বাচ্চা। কালারের রাধা একবারে। এগুলো বাচ্চা আসলে এগুলোর থেকে আপনারা আসলে বাচ্চা যখন পাবেন, জি জি বাচ্চাগুলো প্রিন্টের ছাগলগুলো পাবেন। জি। প্রিন্টের ছাগলের ডিমান্ড অনেক বেশি, সকল সময় বেশি। জি এটা মনে মাশাআল্লাহ। রাখবেন। এর বয়স কেমন চলে? এটা আপনার 5 মাসের একটু উপরে 5 আছে। মাসের একটু উপরে, জি। মানে এটা একটু আরো আগে প্রজনন ক্ষমতা আসবে। জি এটা আপনার মাসখানেকের ভিতরে এটা আপনার প্রজনন ক্ষমতা আচ্ছা আজকে ওনার কালেকশন গুলো আমার বেশ ভালো লাগলো, কারণ একটাই যে প্রত্যেকটা কিন্তু সুঠামদের পাশাপাশি ভালো কালার এবং বড় সড়ো বাচ্চা। হ্যাঁ আসলে এটা আমার মনের দিক থেকে আমি তৃপ্তি পাচ্ছি ভাই, জি জি। যে এই ধরনের বাচ্চাগুলো কালেকশন করতে পারবো, জি করে আপনাদেরকে আমি যে দিতে পারবো, এটা আমার এটা একটা ভালো লাগার বিষয়। জি আচ্ছা এখান থেকে কিন্তু মানে আজকে যে কাজ হলো না, সেটা কিন্তু আসলে দর্শক বা ছাগল লালন পালনকারী যারা আছেন তার জন্য অনেক উপকার হলো। জি অবশ্যই। আচ্ছা ভাই দরদাম কেমন কি রাখেন? এটা আপনার 15। 15? জি। আও ভাই ভাইজান কি বাচ্চা এটা? এটা আপনার বিটলের বাচ্চা। জি। এটা 4 মাসের একটু নিচে আছে। এটা আপনার খাসির বাচ্চা। খাসি বাচ্চা? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, চকলেট আর সাদা একটু মিশ্রণ আছে। জি এটা আপনার মাশাআল্লাহ। চকলেট কালার, ওই যে আপনার সাদা একটু হালকা আপনার একটু তবে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো। হ্যাঁ সুন্দরও লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন কি যে আসলে শরীর স্বাস্থ্য ভালো। জি ভালো। আচ্ছা বিটলের সাথে ক্রস হোক অরিজিনাল হোক, তা কিন্তু শরীর গড়তে ভিন্ন হয়। জি এটা অবশ্যই, যে যে নেজের একটা ইয়েটা দেখেন এখনই, লেজ মোটা। জি জি। লেজ মোটা দেখেন, মানে খাসি হিসেবে কিন্তু এটা গোলগাল হবে একবারে। এটা আপনার আসলে কি এই ধরনের খাসিগুলো বাসাতে নিয়ে যায় আপনার কিরমির ডোজ করাইতে হয়। জি জি। করালে এই যে পেটটা হালকা একটু মোটা লাগছে না, জি। এটা কিরমির ডোজ করালে এটা আপনার অলরেডি একটু ঠিক হয়ে যাবে। পরবর্তী ঠিক তারপরে হবে। আপনার লিভার টনিক আর জিঙ্ক দিয়ে দিলে দেখবেন খালি ফেকা মেলিচ্ছে, চিকিৎসার মানে সাথে আপনার ভিতরে দেওয়া লাগবেই। গোদ বাড়িচ্ছে, এটা হ্যাঁ। বুঝতে হবে। আচ্ছা ভাই জি। সুন্দর কোয়ালিটি খাসি বাচ্চা, দরদাম কেমন কি? পাইকারি রেট 12,000। পাইকারি রেট? হ্যাঁ। একবারে 12,000? 12। মাশাআল্লাহ। বিকাশ খরচ কেমন কর? খাসির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা না কিন্তু। আও ভাই ভাই বাচ্চা দেখতে বড় ছাগল নিয়ে আসলেন। এটা আপনার এবার ফার্স্ট আপনার গাব হচ্ছে আপনার 21 দিন হচ্ছে। এটা প্রথমবার গাভিন হয়েছে? হ্যাঁ প্রথমবার গাব। এত বড় ছাগল? 34 হাইট আছে। কত হাইট ভাই? 34 34 পাকা? পাক্কা মাপে নিবেন। পাকা 34। আচ্ছা হ্যাঁ। বড় ছাগল। জি মাশাআল্লাহ পুরোপুরি ব্ল্যাক কালার, তবে কিন্তু সেওটা বিশাল। হ্যাঁ বিশাল সেও। এটা আপনার বিটল, তো আপনার হচ্ছে যে এ ধরনের আপনার ছাগল আপনার নিলে একটা কাজ হয় কি, আপনার মনে করেন বিট কোরআনে আছে, কিন্তু একটা জিনিস আমি বলি, এটা জি কিন্তু ভাই। গ্যারান্টি দেওয়া যাবে না। 21 দিনে কেন গ্যারান্টি হয় না, কোনো গ্যারান্টি হয় না। জি এটা জি। আপনারাও জানেন। মানে জাস্ট প্রয়োজন কোনো আছে উল্লেখ করা হলো। জি আমার থেকে আপনার ভিডিও চান,
আমি দিতে পারবো, সমস্যা নেই। প্রজননের ভিডিও আমি দিয়ে দিবনি। 21 দিন হচ্ছে প্রজনন করানো। জি মাশাআল্লাহ, প্রথমবারের মতো এই ছাগলটা থেকে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাবেন কিন্তু। হ্যাঁ, আর একটা কথা, এই ছাগলটা আপনাদের আমি ভিডিও আনাটা আমার মনে করেন লাগতো না। এই ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছিল। ৬,০০০ টাকা উনি দিছিল আমাকে। উনি নিবে বলে, বাড়িতে ওনার একটু প্রবলেম, ছাগলটা উনি নিতে পারছে না। এজন্য আমি ওনার ৬,০০০ টাকা এখন আমার কাছে আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ভাই, সুন্দর কোয়ালিটির মা ছাগল বলা যায়। হ্যাঁ, দাম কেমন কি? এটা আপনার ২৫,০০০ পড়বে। ২৫ পড়বে। আচ্ছা, এটা তো আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, এই বড় ছাগল, গাভীন ছাগল ২৫,০০০ টাকা নিন, ভালো হবে।